আমরা প্রত্যেকেই গান শুনতে ভালোবাসি, গান আমাদের জীবনে, গান আমাদের মননে, কিন্তু তার জন্য তো একটা ভালো ইকুইপমেন্টের দরকার, মানে ভালো একটা সাউন্ড সিস্টেমের দরকার। তার জন্য অনেক টাকা খরচ করতে হয় কি? আমি বলবো না। আজকে এইরকমই একটি সাউন্ড সিস্টেম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আপনার হোম অডিও এক্সপিরিয়েন্সটাকে একটা নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার দাবি রাখে বোট অ্যাভান্টে 1550 2.1 ব্লুটুথ সাউন্ড বার সিস্টেম। চলুন দেখে নিই এই ভিডিওতে এটির ভেতরে কী কী পাওয়া যায়, মানে আনবক্সিং, এবং তার সাথে বোট অ্যাভান্টে 1550-এর আমরা সাউন্ড টেস্ট করব এবং আমার সৎ মতামত আপনাদের সঙ্গে রাখবো। আমার নাম সুমন, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। গান যতই ভালো হোক না, মিউজিক যতই ভালো হোক না, যদি আমার ওই সাউন্ড সিস্টেমটা ভালো না হয় তাহলে কিন্তু তেমন মজা আসে না। আর আজকের ইয়ং জেনারেশনই বলুন বা সবাই আমরা কিন্তু একটু ভালোবাসি ডিগ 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 ডিগ, মানে একটু বিট, একটু বেস। বোটের পক্ষ থেকে বোট অ্যাভান্টে 1550 অথবা 1580, এটি একটি 2.1 চ্যানেল ব্লুটুথ সাউন্ড বার, যার মূল্য প্রায় 8000 টাকা ভারতীয় টাকায়, এবং এটি কখনো কখনো অফারেও আপনারা পেয়ে যাবেন প্রায় 5000 টাকার মধ্যে। এবং আরেকটি কথা বলি, আমি জানি না বোটের প্রোডাক্ট বাংলাদেশে পাওয়া যায় কিনা, আপনারা অবশ্যই কমেন্টস করে বলবেন যে বোটের প্রোডাক্টস আপনাদের ওখানে পাওয়া যায় কিনা। এটি আপনারা অ্যামাজন এবং ফ্লিপকার্টে পেয়ে যাবেন। তো চলুন এগিয়ে যাওয়া যাক। প্রথমে আমরা বক্সটি দেখে নিই। বক্সটি বেশ বড় এবং বড় সাইজের, কারণ এর ভেতরে একটি সাবউফার রয়েছে আর একটি বড় সাউন্ড বার রয়েছে। তার সঙ্গে এখানে কিছু আপনারা ডিটেলস দেখতে পাবেন, যার কিছু কনফিগারেশন বা স্পেসিফিকেশন দেওয়া আছে, একবার চোখ বুলিয়ে নিতে পারেন। বক্সটি খুললেই প্রথমে আমাদের নজরে আসে একটি রিমোট কন্ট্রোল, তার সঙ্গে আমরা দুটি ব্যাটারি পেয়ে যাই অক্স কেবল, তার সঙ্গে পেয়ে যায় রাবার প্যাড এবং স্ক্রিউ, যেটা আপনারা আপনাদের যে সাউন্ড বার সেটা পেছনে লাগাতে পারবেন, এবং অবশেষে একটি ইউজার ম্যানুয়াল। এবার আমরা যদি বক্সটার ভেতরে ঢুকি তাহলে একটি সাব উফার পেয়ে যাবেন আপনারা, এবং এটি বেশ লম্বা এবং বেশ ভারী। তার সঙ্গে পেয়ে যাবেন একটি সাউন্ড বার। এই সাউন্ড বারটি এতটাই লম্বা যা আপনার যে কোনো ঘরের সাথে ব্লেন্ড হয়ে যাবে দারুণভাবে, কারণ এর স্টাইল বলুন, এর ডিজাইন বলুন, অস্বাভাবিক ভালো লেগেছে আমার। এবং আর কিছু এর ভেতরে পাবেন না। এবং প্রথমে দেখে নিই একটু এর স্পেসিফিকেশান। সাউন্ড বারটি অর্থাৎ সাবউফার এবং সাউন্ড বারটির মোট টোটাল আউটপুট 120 ওয়াট RMS, 60 ওয়াট সাবউফারের, 60 ওয়াট সাউন্ড বারের, এবং এই সাবউফারটিতে 6.5 ইঞ্চেসের একটি সাব উফার পাওয়া যায়। তাহলে আমরা দেখে নিই এর হাইট এবং এর উইথ। এর যদি আমরা হাইট দেখি তাহলে 7.3 সেন্টিমিটার, এর উইথ হলো 96 সেন্টিমিটার এবং ডেপথ হলো 7.8 সেন্টিমিটার। সাবউফারটিকে ভালো করে দেখুন, এটি ফুল উড, মানে পুরোটাই কাঠের তৈরি। আপনারা জানেন কাঠের সাউন্ড কতটা ভালো, উড সাউন্ড, ফিল সাউন্ড। তার সাথে সামনে দেওয়া হয়েছে একটি দেখুন গ্লসি প্যানেল, যেখানে বোটের লোগো আপনারা পেয়ে যাবেন। দেখতে কিন্তু অস্বাভাবিক ভালো লাগছে। আবার বলবো, আপনার ঘরের যে ডেকোরেশন তার সঙ্গে এটি ব্লেন্ড হয়ে যায় খুব সুন্দরভাবে। পেছনে যদি আপনারা দেখেন তাহলে একটি ওয়্যার দেখবেন, যেটি আপনার ওই সাউন্ড বারের পেছনে কানেক্ট হয়ে যাবে, এবং একটি পাঞ্চ হোল দেখুন পেছনে, অর্থাৎ এইটি যখন আপনি বাজাবেন তখন এখান দিয়ে এয়ার ফ্লো বা হাওয়া পাস করে। দারুণ সাউন্ড কোয়ালিটি, আর এর ওয়েট খুব বেশি না হলেও বেশ ওয়েটে। আর আপনারা জানেন যত সাবউফার ওয়েট হবে বেশি, তত সাউন্ডের ডেপথ বেশি হবে। আমরা দেখে নিই এবার এই যে সাউন্ড বার, এই সাউন্ড বারটি দেখুন এতটাই লম্বা।
আমার দেখা সব থেকে লম্বা সাউন্ড বার এটি। এখানেও আপনারা ক্রস ডিজাইন পাবেন। আর বিল্ড কোয়ালিটি যদি যায় তাহলে পিয়ানো ফিনিশ ব্ল্যাক কালারের আপনারা এর বডি পাবেন। হ্যাঁ, দারুণ লাগে দেখতে, মিরর ফিনিশিং। তার সঙ্গে সামনে থাকছে মেটাল গ্রিল, এবং মেটাল গ্রিলের জন্য এটি অনেকটাই প্রোটেক্টেড। আর দুই সাইডে থাকছে রাবার কোটিং, এবং আপনি যদি রাইট সাইড দেখেন এখানে থাকছে একটি পাওয়ার অন অফ বাটন, তার সঙ্গে থাকছে ভলিউম প্লাস বাটন, ভলিউম মাইনাস বাটন এবং একটি ইউএসবি পোর্ট। এই ইউএসবি পোর্টটা দিয়ে আপনি পেন ড্রাইভের মাধ্যমে গান চালাতে পারবেন। আনফর্চুনেটলি এখানে কোনো মাইক্রো এসডি কার্ড স্লট নেই এবং এফএম রেডিও কানেকশনটাও নেই। তো এখানে আরেকটা কথা বলতে খুব ইচ্ছা হয়, এই যে সাউন্ড বার, এখানে 4টি স্পিকার আপনারা পেয়ে যাবেন, ছোট ছোট টুইটারও পাবেন, যার কোয়ালিটি অসাধারণ। আমি বলবো এক কথায় 60 ওয়াটের। এর ভেতরে কি কি কানেক্টিভিটি আছে, থাকছে এইচডিএমআই আর্ক পোর্ট, এবং আপনার টিভিকেও এইচডিএমআই আর্ক সাপোর্ট হতে হবে। থাকছে অপটিক্যাল পোর্ট, থাকছে আপনাদের এখানে অক্স ইনপুট, রিমোট কন্ট্রোলটা একটু আমার সস্তা লেগেছে, চিপ কোয়ালিটির। আর এখানে যেগুলো আপনারা পাচ্ছেন সেটা হলো অন আপ বাটন, তারপরে পাচ্ছেন মিউট বাটন, রিসেট বাটন, ভল প্লাস এবং ভল মাইনাস বাটন, প্লে এবং পজ বাটন, ট্রেবল এবং বেস, এই দুটো বাটন পাচ্ছেন। ইকুইলাইজার পাচ্ছেন, মিউজিক, নিউজ, মুভি, 3D। বন্ধুরা, এই যে সাউন্ড বারটি, এর একটা দারুণ ফিচার্স হলো এতে 3D সারাউন্ড সাউন্ড আপনাকে দেয়, এবং তার জন্য এর ফিল আপনাকে একটা অন্য লেভেলে নিয়ে যায়। চলুন আমরা সাউন্ড টেস্টটা সেরে ফেলি। আমি এক কথায় বলতে পারি, বাহ বাহ বাহ। ফুল ভলিউমেও সাউন্ড কিন্তু ক্র্যাক হচ্ছে না, সাউন্ড এখানে ফাটছে না, এবং তার সাথে এর যে পাঞ্চি ব্যাস সেটা কিন্তু আপনাকে নাচাবে, এবং বেসটা বেস ডিপ। তবে হ্যাঁ, সাব উফার যখন আপনি ইউজ করছেন ওটা প্লেসমেন্টের উপর নির্ভর করে। অবশ্যই প্লেসমেন্টটা সর্বদা নিচে রাখবেন এবং কোণার দিকে রাখবেন। তার সঙ্গে এখানে যে এর মিড, হাই এবং লো প্রত্যেকটা জিনিস আমার ভালো লেগেছে। তবে এখানে একটা জিনিস আমার খুব লেগেছে, যখনই আপনি কোনো মুভি দেখছেন বা কখন আপনি টিভি দেখছেন তখন কিন্তু সাউন্ডটা আমার একটু কম লেগেছে। বেস লাভার্স এইটা কিনে নাও। আর এর সাউন্ড অনেক বেশি, মানে একটি রুমে যদি আপনি থাকেন 10 ফিটের, তো আপনার কোনো অসুবিধা হবে না, আপনার পাড়ার লোকও শুনতে পারবে।